প্রিয়তমা আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমার ব্যথায় টনটন করছে। তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই, আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার। আমার স্মৃতি কালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ে রক্তকিসি ভগিনী। বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড় জোর 1 বছর। মৃত্যু দড়ির এক প্রান্তে দোদল্যমান সব দেহ। আমার কাম্য নয় সেই মৃত্যু। কিন্তু প্রিয়তমা আমার, তুমি জেনো, জল্লাদের লোমশ হাত যদি তোমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিবের নীল চোখে ওরা বৃথায় খুঁজে ফিরবে ভয়। অন্তিম উষার স্ফুট আলোয় আমি দেখবো তোমাকে, বন্ধুদের তোমাকে দেখবো। আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি। চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন তোমাকে আমি লিখতে গেলাম? ওরা আমাকে ফাঁসি দিতে চায়। বিচার সময় মাত্র শুরু হয়েছে। আর মানুষের মুন্ডুটা তো বোটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছেড়ে নেবে। ও নিয়ে ভেবো না, ওসব বহু দূরের কথা। হাতে যদি টাকা থাকে, আমার জন্য কিনে পাঠিও গরম একটা পাজামা। পায়ে আমার বাদ ধরেছে, ভুলে যেও না, স্বামী যার জেলখানায় তার মনে যেন সবসময় ফুর্তি থাকে। বাতাস আসে, বাতাস যায়, চেরির একই ডাল, একই ঝড়ে দুবার দুলে না। গাছে গাছে পাখির কাকুলি, পাখাগুলি উঠতে চায়। জানালা বন্ধ টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই। তোমার মতো রমণীর হোক জীবন আমার বন্ধু, আমার প্রিয়তমার মতো। আমি জানি দুঃখের ডালি আজ উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নত জানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে। উজ্জ্বল নীল ফুলের মঞ্জুরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময়ী বসন্ত, আমার প্রিয়তমা। আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকেই। তুমি যেন মধুমাস, তুমি আকাশ। আমি তোমাকে দেখেছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন। নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করেছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে। আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসিনে তুমি আসীন প্রিয়তমা আমার। আমি তোমাকে ভালোবাসি। রাত এখন 9টা। ঘণ্টা বেজে গেছে ঘুমটিতে। সেলের দরজায় তালা বন্ধ হবে এক্ষুনি। এবার জেলখানায় একটু বেশি দিন কাটলো, প্রায় 8টা বছর। বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতোই বেঁচে থাকা, একাগ্র বেঁচে থাকা। কি মধুর, কি আশার রঙিন তোমার স্মৃতি। কিন্তু আর আশায় আমি তুষ্ট নই। আমি আর শুনতে চাই না গান। আবার নিজের গান এবার নিজেই গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়। তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপরে এলানো। আমি আর আমাদের এই পৃথিবী একই সূচাক্রে দাঁড়িয়ে। দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, তার বাপ খালাস পাবে জেল থেকে। তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আমি আর আমাদের এই পৃথিবী একই সূচাগ্রে দাঁড়িয়ে। যে সমুদ্র সব থেকে সুন্দর, তা আজও আমরা দেখিনি। সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। আমাদের সব থেকে সুন্দর দিনগুলি আজও আমরা পাইনি। মধুরতম যে কথা আমি বলতে চাই, সে কথা আজও আমি বলিনি। কাল রাতে তোমাকে আমি স্বপ্ন দেখলাম, মাথা উঁচু করে, ধূসর চোখ তুলে তুমি আছো আমার দিকে তাকিয়ে। তোমার আর্দ্র ওষ্ঠধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার কেনারের লাল খাঁচায় গানের একটা কলি, লাঙল চাষা ভুঁইয়েতে মাটির বুক পুরে উদ্গত তুলন্ত কলরব। আর এক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার। তোমার আদ্রষ্টধার কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম। ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে। অতগুলো কণ্ঠস্বরের মধ্যে
তোমার স্বরও কি আমি শুনতে পাইনি?